আজকে আমরা ব্রোজেট এলএস কফ সিরাপ সম্পর্কে জানবো। আর মোটামুটি সবাই এই ব্রোজেট এলএস কফ সিরাপ সম্পর্কে জানে। আর একটা বেসিক্যালি সবাই একটা পরিচিত আছে এই ব্রোজেট এলএস কফ সিরাপ সম্পর্কে। আমাদের কি ধরনের কাশির ক্ষেত্রে আমরা এই ব্রোজেট এলএস সিরাপটাকে ব্যবহার করতে পারি, তার সাথে জানবো এই ব্রোজেট এলএস সিরাপের মধ্যে কি কি উপাদান থাকে, আর এই ওষুধটা খাওয়ার নিয়ম কি, আর এর কোনো সাইড এফেক্ট আছে কিনা সেই সম্পর্কে আজকে আমরা জানবো। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ওষুধ সম্পর্কে জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমার এই চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। হ্যালো, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট চ্যানেলের পক্ষ থেকে আমি ফার্মাসিস্ট অলোক। সবার প্রথমে আমরা জানবো এই ব্রোজেট এলএস সিরাপের মধ্যে কি উপাদান আছে। এর মধ্যে উপাদান আছে লিপোসোলবোটামল 0.5 mg, আর তার সঙ্গে অ্যাম্ব্রোক্সল হাইড্রোক্লোরাইড থাকে 15 mg, আর গুয়াপেসিন থাকে হচ্ছে 50 mg। এই তিনটা উপাদান দিয়ে ব্রোজেট এলএস সিরাপটা তৈরি হয়েছে। মোটামুটি সব রকমের যে কাশির সিরাপগুলো থাকে তার মধ্যে এই তিনটা কমন প্রিপারেশন থাকে, যার মধ্যে যেই সিরাপগুলো এলএস ধরনের সিরাপ থাকে। তো তার মধ্যে সব সিরাপের মধ্যে একটা পাওয়ার যে থাকে, এই যে এখানে লিপোসোলবোটামল 0.5 mg, সেই পাওয়ারটা একটু ওলট পালট হয়ে যায়। কিছু কিছু সিরাপের মধ্যে 1 mg থাকে, আর এই ব্রোজেট এলএস সিরাপের মধ্যে 0.5 mg থাকে। এক কথায় এই ব্রোজেট এলএস যে সিরাপটা আছে সেটা ছোট বাচ্চাদের জন্য সব থেকে বেশি ব্যবহার করে থাকে ডক্টররা। আর ছোট বাচ্চাদের খুব ভালো একটা কাশির সিরাপ হচ্ছে এই ব্রোজেট এলএস সিরাপটা। আমরা নর্মালি বাচ্চা ডাক্তারকে দেখেছি যে বাচ্চার মোটামুটি 2-3 বছর হয়ে যাওয়ার পর ডক্টররা এই ব্রোজেট এলএস সিরাপটাকে খাওয়ার সব থেকে বেশি পরামর্শ দিয়ে থাকে, কেননা এই ব্রোজেট এলএস যে কাশির যে সিরাপটা আছে এর রেজাল্ট আর গুণগত মান খুবই ভালো। কোন ধরনের কাশির ক্ষেত্রে এই ব্রোজেট এলএস সিরাপটাকে ব্যবহার করা হয়? কাশি বলতে দেখা যায় যে বাচ্চাদের একটা খুসখুসে কাশি, অথবা দেখা যায় যে খুসখুসে কাশি ছাড়া বুকের মধ্যে কফ জমে আছে, কাশি দেওয়ার সময় বুকের মধ্যে একটা ঘর ঘর শব্দ তৈরি হয়ে যায়। এই যে সমস্যাটা কাশির, সেই সমস্যাটাকে ঠিক করতে এই ব্রোজেট এলএস সিরাপটাকে খাওয়ার পরামর্শ দেয় ডক্টরেরা। যেহেতু এই ব্রোজেট এলএস সিরাপের মধ্যে লিপোসোলবোটামল থাকে, তো কাশির ফলে হয় কি একটা বাচ্চাদের মধ্যে যখন অতিরিক্ত সর্দি কাশির মতো যে সমস্যা দেখা যায় তখন বাচ্চাদের একটা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা যায়। তো এই যে সিরাপের মধ্যে লিপোসোলবোটামল থাকার জন্য কিছুটা দেখা যায় যে এই যে হালকা পাতলা যে শ্বাসকষ্টের মধ্যে সমস্যাটা, সেই সমস্যাটাকে খুব সহজে আরাম করে দেয়। শুধু ছোট বাচ্চারাই যে এই ব্রোজেট এলএস সিরাপটাকে ব্যবহার করতে পারে তাই না, বড়রাও মোটামুটি এই ব্রোজেট এলএস সিরাপটাকে ব্যবহার করে থাকে। তো নর্মালি ডক্টররা আমরা সব থেকে বেশি দেখে থাকি যে 2-3 বছরের বাচ্চা থেকে 10-12 বছরের বাচ্চাদের সব থেকে বেশি এই ব্রোজেট এলএস সিরাপটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর এই সিরাপটা খেলে পরে দেখা যায় যে বাচ্চাদের যে কখনো কখনো দেখা যায় যে বাচ্চাদের কাশি বের হতে চায় না, কফ বের হতে চায় না। তো এই সিরাপটা করে কি বাচ্চাদের সেই কফটাকে বের করতে সাহায্য করে। যদি বাচ্চাদের নর্মালি হালকা পাতলা কাশি দেখা যায় তো সেই ক্ষেত্রে ডক্টররা নর্মালি এই ব্রোজেট এলএস সিরাপটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর এই সিরাপটা খাওয়ার পরে দেখা যায় সেই নর্মালি যে কাশিটা থাকে সেই কাশিটা খুব সহজে কমে যায়। কিন্তু যদি দেখা যায় খুব বেশি বাড়াবাড়ি কাশি হচ্ছে তাহলে পরে ডক্টরেরা এই ব্রোজেট এলএস কফ সিরাপের সাথে সাথে কিছু অ্যান্টিবায়োটিকও খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, যাতে খুব তাড়াতাড়ি সেই কাশির যে সমস্যাটা আছে সেই সমস্যাটা থেকে আরাম পাওয়া যায়। এই ওষুধের যদি আমরা ডোজের কথা বলি, মানে ওষুধটা খাবে কিভাবে, নর্মালি 5-7 বছরের যদি বাচ্চা হয় সেই ক্ষেত্রে 5 ml করে দিনে 3 বার খাবার পর খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর একটা জিনিস মনে রাখতে হবে, কাশির সিরাপ খাওয়ার পর কখনোই জল খাওয়া যাবে না, কেননা জল খেলে পরে সেইভাবে কাশির সিরাপটা কাজ করবে না। কেননা মেনলি হয় কি আমরা যখন কাশির সিরাপটা খাই, তো কাশির সিরাপটা যখন আমাদের মুখের ভিতরে চলে যায় তখন কি করে আস্তে আস্তে যে লালাগুলো আমাদের গলার মধ্যে যে একটা আলাজিবা থাকে যেখানে আমাদের খুসখুসটা করে, সেই জায়গাটার মধ্যে কিছু কাটা কাটা সেলের মতো তৈরি হয়ে যায়। তো সেই জায়গাটাকে কাশির সিরাপটা গলা দিয়ে যাওয়ার পর সেই জায়গাটাকে কি করে ড্যাম করে রেখে দেয়। তো যার ফলে গলার মধ্যে যে খুসখুসি ভাবটা যে হয় সেই ভাবটা হয় না, আর কাশিটা তাড়াতাড়ি কমে যায়। কিন্তু যদি মনে হয় যদি আমরা কাশির সিরাপটা খাওয়ার পর সাথে সাথে যদি আমরা জল খেয়ে নিই তাহলে পরে সেই যে আরামটা হওয়ার কথা সেই আরামটা আর হবে না। আর এই ওষুধের যদি আমরা সাইড এফেক্টের কথা বলি, নর্মালি এই কাশির সিরাপের তেমন কোনো রকমই সাইড এফেক্ট নাই। তবু যদি আপনার কখনো মনে হয় যে এই সিরাপটা খাওয়ার পর বাচ্চার শরীরে অ্যালার্জি হয়ে গেছে, বা আপনারা ব্যবহার করছেন, আপনাদেরও এই ওষুধটা খাওয়ার পর সারা শরীরে অ্যালার্জি, চুলকনি, গুড়িগুড়ির মতো লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে পরে অবশ্যই আপনারা এই ওষুধটিকে আর ব্যবহার করবেন না। আপনাদেরকে তাহলে বুঝতে হবে যে ওষুধটা খাওয়ার পর অ্যালার্জি হচ্ছে, তার মানে এই ওষুধটাকে আর কখনোই কোনো জন্য ব্যবহার করা যাবে না। আর যদি অ্যালার্জির মতো সমস্যাগুলো দেখা যায় তাহলে অবশ্যই একবার ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, যাতে আপনার সেই কাশিটাকে কমাতে অন্য কোনো বেটার একটা ভালো কফ সিরাপ দেয়, যাতে আপনার কাশিটা খুব সহজে কমে যায়। এটাই ছিল আজকে আমার এই ব্রোজেট এলএস সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনারা খুব সহজে দেখতে পান। এছাড়াও যদি এই ওষুধ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই একবার আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।